ভাই টাকা কবে আইবো? দুইটা তো কাটতেই আছে ভাই, টাকা লাগবো আগে। মেসেজ দেব, বুঝতে পারছেন? ওদের বলা পরে লিখে রাখবেন, সামনের নভেম্বরে টাকা পাবেন। ভাই আপনার তো গিয়ে আনা লাগবো নাকি যে নগদ নাম্বার পাঠায় দিবেন? আগে প্রতারণা হয়তো বিকাশে, এখন হইতে আছে নগদে। ভিডিওটা বাইরে বুঝলে আমনে গেলে গিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাইলে এই প্রতারণার ফাঁদ থেকে রক্ষা পাইতে পারেন। এই যে দেখেন, এই দেখেন। হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ ভাই ডিলিট করছি ভাই। ডিলেট হয়েছে? হ্যাঁ ভাই করছি। আচ্ছা, পাঠিয়ে দেবো নতুনটা? হ্যাঁ ভাই পাঠান। নতুন জেলা যাবে, যাওয়ার সাথে সাথে বলবেন, বলা পরে লিখে রাখবেন। আচ্ছা আচ্ছা ভাই। পাইছেন? ভাই না না আসে নাই দোকান। যায় নাই এখনো? না না আসে নাই। পাইছেন? না ভাই আসে নাই তো। এই যে ভাই মাত্র মাত্র আইছে। ওটা লেট করে যায় কেন? বুঝি না, লেট করে যায় কেন? আপনার ওখানে নেট সমস্যা নাকি? বুঝি না, লেট করে যায় কেন? আপনার এখানে কতটা সময় দেয়? সময়ের ভিতরে বলা লাগবে, সময়ের ভিতরে কথা লাগবে। আপনার এখন লেট করে। ও এখন ভাই আমি কি করবো ভাই, আমার তো আর বলার কিছু নাই, না আপনারা জানেন। এখন ভাই টাকা কবে দিব ভাই? টাকা সামনে মাসে পাবে, সামনে নভেম্বরে পাবে। আবার একটা দিয়েছি, এটা দেখবেন। লেট করে যায় কেন? পাইছেন? না ভাই আসে নাই এখনো। পাইছেন? না ভাই এখন আসে নাই ভাই, আমি এসএমএস গুলো আবার ডিলিট করি ভাই। হ্যাঁ আসতেছে মানে অনেক পরে পড়াইতেছে আর কি। আলাদা করে কি আলাদা করে ফোন আছে? না ভাই আলাদা তো কারো ফোন নাই ভাই, গরিব গরিব মানুষ তো ভাই, একটা ফোন কিনছি ঝগড়া টগড়া কইরা ভাই, বুঝলেন না। আচ্ছা, আপনি এগুলো ডিলিট করে দেন, আর একটা দেবো। এবার ডিলিট করলাম, পাঠান। পাঠিয়ে দিয়ে হ্যাঁ ভাই মাত্র আসছে, বলেন। বলেন, ছয়টা বলেন। সেটা হচ্ছে ভাই 1 2 ওয়ান টু 1। এই যে ভাই দুইটা আইছে ভাই, কোনটা কমো? আচ্ছা, দুইটা কেটে দেন তো, দুইটা কেটে দেন। ভাই টাকা কবে আইবো? দুইটা তো কাটতেই আছে ভাই, টাকা লাগবো আগে। বাবা, আপনাদের ওখানে নেট সমস্যা, আমরা এটা রেজিস্ট্রেশন বই নাম্বারের জন্য মেসেজ দেবো, বুঝতে পারছেন? ওদের বলা পরে লিখে রাখবেন, সামনের নভেম্বরে টাকা পাবেন। ভাই আপনার তো গিয়ে আনা লাগবো নাকি যে নগদ নাম্বার পাঠায় দিবেন? বাবা, পয়সা আছে, নতুন বই নিয়ে যাবে, পয়সা আছে, নতুন বই নিয়ে যাবে। ও ও আচ্ছা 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 ভাই ঠিক আছে, আচ্ছা ভাই আচ্ছা আচ্ছা। কাটে দিচ্ছেন? হ্যাঁ ভাই কেটে দিছি। আচ্ছা, দুইটা কেটে দিচ্ছেন? হ্যাঁ ভাই দুইটা কেটে দিছি। আবার একটা দিলাম। সাথে তোমার নানিরও কেটে দিছি। যাওয়ার সাথে সাথে বলবেন, আপনি একটু বলে দেবেন, আমি কাজ করবো। আচ্ছা আচ্ছা। পাইছেন? হ্যাঁ ভাই আইসে আইসে আইসে। বলেন। 1 2 ওয়ান টু 1 7 ওয়ান সেভেন 0 0। ওয়ান টু ওয়ান সেভেন ডাবল জিরো। এটা তো পুরো চুলটা মনে হয়। হ্যাঁ এটা তো পুরো চুলটা বলেছেন আপনি। এখন ভাই যেটা ভাই আইতাছে আমি তো এটাই কইতাছি। আপনি এটা পুরো চুলটা বলেছেন, পুরো চুলটা। নতুনটা বলে নেবো, নতুন যেটা দেবো, নতুন করে। আচ্ছা ভাই যেই নাম্বারটাতে ফোন দিছেন এই মানে এই নাম্বারটা কই থেকে আপনি সংগ্রহ করছেন? তোর মায়ের সামনে মেরে দিবো। তোর মা সাওয়াতে এ খালা এ কিরপুর হ্যাকার মারে তো হ্যাকার কোন তোর বড় হ্যাকার আব্বা বইয়া রইছি না সে দিয়ে ফোন দে কাড়ি দিছে কাড়ি কি ভাই কি অবস্থা? এর দিয়ে ফোন দে। দর্শক এখন মনে করেন যে বয়স্ক ভাতা টাকা দিব, এর জন্যই মনে করেন যে অনেকবার ফোন আসে, যেটা মনে করেন যে বলার বাহিরে আপনারা সতর্ক থাকবেন। যেমনি এইসব নাম্বারে ফোন আসলে আপনারা কথাই বলবেন না, কারণ যারা বুঝে তারা কথা বললা। এই যেমন আমার এক কোড চাইছে, আমি সময় দিছি যে 12টা 17 বাজে, এখন সে বুঝে হালাইছে, এই জন্য আমার গালাগালি করে ফোন রেখে দিছে। তা আপনারা এরকম সতর্ক থাকবেন। ধন্যবাদ। ওকে।